অপেক্ষা করে বসেই ছিলাম আশার, তোমার আশার, তোমার ভাষার জন্যে। কালিদাস চিঠি পাঠিয়ে রেখেছে জানি, সমুদ্র হ্রদ নদী বিল মহারণ্যে। চেয়েছি তপের তাপের বাঁধন কাটুক, আসুক শ্যামল সুন্দর হয়ে বৃষ্টি। কদম্ব রেণু বিছানো থাকুক শয়নে, শালবনে মেয়ে রাখুক তাহার দৃষ্টি। আষাঢ় জমাও মেঘের পরেই মেঘ, আকাশ ভাঙা সে আকুল ধারাকে ছোটাও। বাদল মেঘের মাদল বাজুক দূরে, সেগুনের সব মঞ্জরিগুলি ফোটাও। কবি বলেছেন কোথা হতে পেলি ছাড়া, ওরে ও আষাঢ় দাঁড়া রে ক্ষণেক দাঁড়া। অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় মেতে, নেমে আয় তুই রৌদ্র ছায়ার খেতে। কবি গেঁথেছিল আষাঢ় তোমার মালা, সবাই তা জানে বজ্রমাণিক দিয়ে। মন্ত্রের বলে ফসল ফলাও তুমি, অঝোর ধারায় পাষাণ গলিয়ে নিয়ে। বহুষে যুগের ওপার হতে তুমি ছুটে আসো, যেই দেখেন রবীন্দ্রনাথ। হাওয়ায় বাজাও সাপ খেলাবার বাঁশি, সে বাঁশির সুরে লিখে যায় তাঁর হাত। এসো নিপবনে ছায়া বীথিতলে তুমি, এসো করো স্নান নবধারা জলে। আষাঢ় কাজল নয়নে জুথিমালা পরো গলে, মল্লার গানে শোনাও বারতা আষাঢ়। আষাঢ় তোমার ভাষার সময় হলে, বাজায় শঙ্খ হুলুরব করে বথুরা। বিদ্যুৎ রেখা মেঘের মধ্যে বসে, আনে মৃদঙ্গ মুরজ মুরলী মধুরা। পথবাসী বলে ওই বুঝি আসে হরষে, উথালি পাতালি বাতাস হুহুঙ্কারে। গুরুগর্জনে নীল অরণ্য শিহরে, চল যাই ফিরে আপন গৃহের দ্বারে। আষাঢ় বাজলে তোমার বাদলবীণ, ভাবি দুই কবি নিয়েছে তোমার ঘ্রাণ। কাব্য লিখেছে কালিদাস মেঘদু, রবীন্দ্রনাথ লিখেছে অনেক গান। আমি তো পারি না লিখতে তেমন করে, তাই করি ধার পুরনো পঙ্ক্তিগুলি। হে পাঠক বলো কল্যাণ কর বাণী, কোন বিধি বলে কোন সে মানুষে ভুলি। আষাঢ় তোমার কবিদের ডেকে বলো, ভরে দিক মন বৃষ্টিধারার গীতে। আষাঢ় তোমার নব নব শ্যামলিমায়, ভরে দাও ধরা আনন্দে অমৃতে। হে প্রিয় আষাঢ় দর্পে চালাও রথ, হে প্রিয় আষাঢ় মানুষ মিলুক মেলায়। হে প্রিয় আষাঢ় আকাশে মাখাও রং, হে প্রিয় আষাঢ় ঝরোয়ে বিকেল বেলায়। আষাঢ় তোমায় অনেক বাসব ভালো, রুখা প্রান্তরে সৃষ্টি প্রদীপ জালু। চাষিরি কণ্ঠে বাজুক সবুজ গান, নদীরা শোনাক আশা করি কলতান।